নিয়মনীতির তোয়াক্কা না করে বান্দরবান শহরে গড়ে উঠছে অসংখ্য করাতকল। দু একটির বন বিভাগের অনুমোদন থাকলেও বেশিরভাগের নেই পরিবেশ ছাড়পত্র। আবাসিক এলাকা, শিক্ষা প্রতিষ্ঠান ও ধর্মীয় উপাসনালয়ের পাশে গড়ে ওঠা এসব অবৈধ করাতকলের কারণে ক্ষতির সম্মুখীন হচ্ছে অফিস, আদালত ও স্কুল কলেজের শিক্ষার্থীরা। নুরুল কবিরের তথ্য ছবিতে বিস্তারিত জানাচ্ছেন শেখ ফাহিম। বান্দরবান শহরের বালাঘাটা, কালাঘাটা, নিউ গুলশান, কেচিংঘাটা, উজানিপাড়া সহ বিভিন্ন জায়গায় গড়ে উঠেছে অসংখ্য করাতকল, যার বেশিরভাগ করাতকলেই নেই পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র। করাতকলের উচ্চ শব্দদূষণ ও ভারী যানবাহন চলাচলের কারণে প্রতিদিন ঝুঁকি নিয়ে যাতায়াত করছে হাজারো মানুষ এবং ক্ষতিগ্রস্ত হচ্ছে শিক্ষার্থীদের পড়াশোনা। আমরা যখন পড়ব তখন শব্দ যদি হয় আমাদের মাথার ভিতরে লেখাপড়া ঢোকাতে আমাদের একটু কষ্ট হয়। আর সমিলের আওয়াজ আমাদের সমস্যা করে, আর এগুলোর কারণে আমরা ভালো মতো ঠিকভাবে পড়তে পারি না। শিশুরা পড়াশোনার সমস্যা হচ্ছে শব্দ দূষণের কারণে। আমরা কমপ্লেন করছি প্রশাসনকে যে এটা একটা বিহিত ব্যবস্থা করুন। এদিকে বন বিভাগের অনুমোদন থাকলেও আবাসিক এলাকা ও শিক্ষা প্রতিষ্ঠানের পাশে গড়ে ওঠা এসব করাতকল অবৈধ বলে জানায় পরিবেশ অধিদপ্তর। আবাসিক এলাকা অথবা দেখা গেছে যে স্কুল, কলেজ, মাদ্রাসা, বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানের পাশে আছে, অভিযোগ আছে এবং তাদেরকে আমরা উচ্ছেদ করার জন্য আমরা অভিযান পরিচালনা করব। আমাদের পরিবেশ অধিদপ্তরের পরিচালক স্যারের মাধ্যমে আমরা এনফোর্সমেন্ট মামলার জন্য খুব দ্রুত সুপারিশ করব। জেলা প্রশাসক কার্যালয়ে যে আমাদের সভা হয়েছে, সভা সিদ্ধান্ত অনুযায়ী চিঠি প্রদান করেছি, তিনি অচিরে ব্যবস্থা নেবেন বলে আমাদের জানিয়েছে। পরিবেশ অধিদপ্তরের তথ্য মতে বান্দরবান জেলায় 40টির বেশি করাতকল রয়েছে। শেখ ফাহিম, এশিয়ান টেলিভিশন।